ডিসক্লেমার, ভিডিওটি মজা করার জন্য করা হয়েছে, সিরিয়াসলি নেবেন না। দেখ আবার বৃষ্টি পড়ছে, পড়ো আরও জোরে জোরে পড়ো। হে ভগবান, এ তো মানে এ বৃষ্টি কেন জোরে হচ্ছে না, এত জোরে কেন হচ্ছে না ভগবান? এ আরও জোরে বৃষ্টি দাও, যেন দেশটা পুরো আমাদের সবাইকে নিয়ে ভাসিয়ে চলে যায়। আরও জোরে বৃষ্টি দাও, আরও জোরে বৃষ্টি দাও। এই এমন বৃষ্টি হচ্ছে যেন ঝিঝি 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 করে পড়ছে। কেন জোরে কেন বৃষ্টি হচ্ছে না ভগবান? জোরে বৃষ্টি দাও যাতে আমরা সবাই উড়ে চলে যাই। একটু টিকটক ভিডিও বানাবো, ও সরি টিকটক তো ব্যান্ড হয়ে গেছে। একটু ভিডিও বানাবো, সেটা বানাতে পারছি না। লাইট কোথা থেকে পাবো? তুমি লাইট দেবে? সে তো দেবে না। লাইটের খরচা বাঁচানোর জন্য একটু ছাদে গিয়ে ভিডিও করতে, সে কী করে করবো? বৃষ্টি পড়ছে, ভাল লাগে না, দিনটা খারাপ। বৃষ্টি পড়ছে, আমার তো খুব মজা হচ্ছে। বৃষ্টি পড়লে আমার পাখা এসি সব বন্ধ থাকবে, সেই টাকা দিয়ে আমি এবার জামা কাপড় কিনবো। হে ঠাকুর, তুমি রক্ষা করেছো বৃষ্টি দিয়ে। আমার এবার সব পাখা এসির বিল ঠিল সব কম উঠবে, সেই টাকা দিয়ে আমি জামা কাপড় কিনবো। হে ঠাকুর, থ্যাংক ইউ। এবার তো আমি চৈত্র সেলে কিছু কিনতে পারিনি, এবার আমি কিনে দেখাবো। বাবা আমার খুব মজা হচ্ছে। যাই যাই যাই, সবাইকে বলে বেড়াই। আচ্ছা, আমাদের পাড়ায় বৃষ্টি হচ্ছে মানে পাশের পাড়ায়ও তো বৃষ্টি হচ্ছে। যাই যাই যাই, ওদেরকেও বলি যে আমার চৈত্র সেলের জামা আমি এখন কিনছি। হে ঠাকুর, বৃষ্টি হচ্ছে আবার। ঠাকুর আমায় তুলে নাও। ঠাকুর, তুমি আমাকে কেন তুলে নিচ্ছে না গে? বাবা, আমাকে তুলে নাও, তুলে নিয়ে চায়ের দোকানে ফেলে দাও। আমি একটু শান্তিতে চা খেয়ে যেন মরতে পারি। ঠাকুর, আমি চা খেতে যেতে পারছি না বৃষ্টির জন্য। ঠাকুর, তুমি বৃষ্টি দিও না, দয়া করে বৃষ্টি দিও না। আমি বৃষ্টি হলে কোথা দিয়ে চা খাবো? পাঁচুর দোকান বন্ধ বৃষ্টিতে, পল্টুর দোকান বন্ধ, তোমার উপরেই তো সব আছে। ঠাকুর, বৃষ্টি দিও না, না নাহলে আমাকে তুলে নাও, তুলে নিয়ে আমাকে চায়ের দোকানে ফেলে দাও, আমি একটু শান্তিতে চা খেতে পারবো। এ বাচু, বৃষ্টি পড়ছে। ও মাই গড, ফোনেও মাত্র 11% চার্জ। এমা, একটু পরে আমার ফোনে চার্জ কমে যাবে। আমি তারপরে আবার পুতুর সাথে কি করে কথা বলবো? হে ঠাকুর, ও ঠাকুর, আমার ফোনে নয় চার্জ দিয়ে দাও, নয় আমাকে আমার পুচুকে আমার বাড়ি এনে দাও। আমি তার সাথে কি করে কথা বলবো? বৃষ্টি দিও না, আমি একটু সেজে গুজে একটু ঘুরতে যাবো আমার পুচুর সাথে, সেটাও করতে দিচ্ছ না তুমি। কি প্লিজ বৃষ্টি দিও না, আমি কি করে ঘুরতে যাব এখন বৃষ্টি পড়লে? ফোনেও 11% চার্জ, নয় ফোনে চার্জ দাও, নয় আমার পুচুকে দাও। তোমাদেরকে বলছি, বৃষ্টি তো পড়বেই, কি করব? বৃষ্টি পড়ছে, আমি বাড়ি চলে যাব। কিন্তু তোমরা কোথায় যাচ্ছ? লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করা ছাড়া কিন্তু কোথাও যাবে না। লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টক করে প্রেস করে দাও। আবার বৃষ্টি শুরু হয়ে গেল।